আসসালামু আলাইকুম। বাইরে এত সুন্দর ঝিরঝির বৃষ্টি হচ্ছিল আর ওয়েদারটা এত সুন্দর মানে ছিল ঠান্ডা ঠান্ডা। বিকেলের দিকে হাজব্যান্ড বললো যে আজকে বাইরে ডিনার করবো আমরা। সো আমরা বহুত চলে আসলাম বিকজ এটা আমাদের বাসা থেকে একদমই কাছে আর আগে আসা হয়নি। এসেই আগে আমি টমিয়াম সি ফুড স্যুপটা অর্ডার করে দিলাম বিকজ আমি শুনেছি এটা খুবই মজা অ্যান্ড অ্যাকচুয়ালি ইট ওয়াজ। দেন আমি রেস্টুরেন্টে ছোটো ছোটো ক্লিপ নেওয়া স্টার্ট করে দিলাম বিকজ প্রতিটা কর্নার এত আইসুলিং ছিল, মানে এত নাইসলি ওরা ডেকোর করেছে প্ল্যান্ট অ্যান্ড হচ্ছে কি বেতের তৈরি বিভিন্ন জিনিস দিয়ে। খুবই অ্যাস্থেটিক অ্যান্ড ন্যাচারাল ছিল প্রত্যেকটা কর্নার অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে সফট মিউজিক অ্যান্ড ওয়ার্ম লাইটিংটা হচ্ছে গিয়ে অ্যাটমসফিয়ারটা আরও বেশি কজি অ্যান্ড রিল্যাক্সিং ছিল। আমি এখানে এসে খুবই খুবই এনজয় করেছি ফুড অ্যান্ড অ্যাটমসফিয়ার। স্যুপটা অনেক লাইট আর অনেক বেশি স্পাইসি ছিল, যারা স্পাইসি লাভার তাদের কাছে ভালো লাগবে। আমার এক্সপেকটেশন থেকে অনেক বেশি মজা অ্যান্ড ফ্লেভারফুল ছিল। চিপসটা এটা হচ্ছে কি ওরা কমপ্লিমেন্টারি দিয়েছিল। এটা মেরিডিয়ান চিপসের মতো অনেকটা খেতে, বাট সসটা খুব মজা ছিল আর এটা দিয়ে খেতে ভালো লাগছিল। যদিও এই কোকোনাট সি ফুড প্ল্যাটারটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, এটা একটু সুইট সুইট টাইপের ছিল যেহেতু কোকোনাট ইউজ করেছে, বাট প্যাড থাইটা নর্মাল ছিল। আমি এরপর গেলে আমি ডেফিনেটলি স্যুপটা আবার ট্রাই করব। এটা একটা মাস্টার আইটেম, কেউ গেলে অবশ্যই স্যুপটা ট্রাই করবেন অ্যান্ড ওদের আদার যে মেনুগুলো আছে ওগুলো হয়তো মজা, নেক্সটে গেলে ট্রাই করবো ইনশাল্লাহ। বাট এখানে আপনারা যদি একটা কোজি ওয়ার্ম অ্যাটমসফিয়ার এনজয় করতে চান তাহলে হচ্ছে যেতে পারেন।